हाय फ्रेंड, गुड नून, वेलकम बैक टू माई चैनल बेंगली ब्लॉगर पियाली। अपना सबाई कम आलो आो आगे भलो आची। और आज के हलो सानडे, हैपी सानडे सबा के। और एन बजे हलो 12টা, तेना गुड नून बोल आफ्टरनून है। तो स्नान पुजो देवा रान्ना करा सब हो गए। सब घूम के उठलम, उठे हमें फ्रेश फ्रेश हलम, तपर बीछना पुछलम आ कि तपर निजे लाल चा बनान, बिस्कुट दिए खेल, दिए डिम से करल, माँ बाबा के दिल, माँ बाबा पाउरुटी दिए मैंने बन पाउरुटी और कला डिम से खे चले गल। तपर हमें खेल पर सारे समय ब्रेकफास कर आज के साढ़े आठटाते ही खेल। तो माँ बाबा सारे समय एक बैरिए गए क्या, से आगे थकतम से गे माँ बाबा वही किस जिसपत्र आज बिक्री करते और किसु टुकी आनारो आज आसार समय आनते पर अनेक कि आनबे एखो आसें चले आसो। तो सारा दिए गे सारा आगे, तपर तो डिमे अमलेट कर मैं ये बोलते आलू सोया एग अमलेट काट। तो जो खूब भलो आ कि जाना मैं देखे तो भारत मन हमें अब टेस्ट करी। तो एक बार ही सबा मिले लाच करब और माँ को गेलो भात और अरहर डाल और तपर हलो बाबा को तेल पटल। अरहर डाल तक शेयर कर तेल पटल शेयर कर आलोचना करें शेयर करी आगे अमलेट कर आगे दिन तो पोच कर आगे दिन मैं कल के आगे कल के तो से बारे बेचना से तो ब्लग आपलोड कर देखे निश्चय अपनारा। तो राना बाना शेष को एक बसन माजलम, मेजे गैस सिलप मुछलम, गैस मुछल मेजे तपर स्नान कर लम, एक काचा काची धुआ धुई कर लेल ओ तपर पुजो दिल, पुजो दिए रेडी चले गल्प करते अपन साथे। ठीक है, तेल आज के अपना रेसिपिटे देखे नी ठीक कर लकाल सब तपर हमें आर आस। बंधुरा देखुन एखन बजे सकाल साढ़े आठटा, आमी आमार लाल चा आर बिस्कुट निये चले एसेछि खेते। तो एखन आमी लाल चा आर बिस्कुटटा खाबो, आपनारा जदि केउ टी ना खेये थाकेन खेये निन। आमी खाच्छि एखन बेड टी एकदम बिछानाय बसे आराम करे, जा गरम आर कि करब, भालो लागछे ना किछु। आर बंधुरा एखन बजे 9:30, आमी एखन ब्रेकफास्ट करछि बनपाउरुटी साथे एकटा कला आर डिम सेद्ध दिये। तो आमार डिम खेते भीषण भालो लागे आर बनपाउरुटीटा बेश भालोई लागे खेते साथे कला आछे। तो आपनारा ब्रेकफास्ट करे नीन, आमी एखन करे नेब, आबार परे आसि कथा हबे। टाटा। हाय फ्रेंड, गुड मर्निंग, वेलकाम बैक टू माई चैनल। जो एन तो बजे 9:50, हमें चले अपन संगे गल्प करते गल्प अनेक गए घर आज के माँ बाबा बाड़ी नहीं मैं एकटू आगे ही साढ़े 9 आगे बैरिए गए। तो माँ बाबा टी खे नहीं टी बिस्कुट और ब्रेकफास्ट कर नहीं आज ब्रेकफास्ट हमारा ब्रेकफास्ट करा गए एकटू आगे कर लम एम साढ़े 8টার समय टी खेल लाल चा बनाल और बिस्कुट दिए खेल और एन खेल पाउरुटी मैं बन पाउरुटी आगे बन रुटी जैसे बी हमारा गोल गोल है वोटा और डिम से एक कला तो दिए ब्रेकफास्ट कर निल। নিয়ে এবার মা তো ভাত করে গেছে আর অরহরের ডাল করেছে। আজকে অনেক তাড়াতাড়ি উঠেছিলাম ঘুম থেকে অরহর দিনের তুলনায়। আর বাবা তেল পরণ করেছে। তো আজকে আমি এখন বানাবো হলো মানে সিম্পল, আজকে সানডে বলে কোনো স্পেশাল মেনু নয়, একদম নরমাল। তো আমি ওই ডিমের অমলেট করব, 6টা ডিম বার করেছি, 6টা ডিমের অমলেট করব, করে ওটাকে আলু দিয়ে ঝোল করব, তার মধ্যে দেবো সয়াবিন। আমি আগেও ডিমের জন্য আপনাদেরকে শেয়ার করেছিলাম অমলেট করে, কিন্তু এখন সয়াবিন দিয়ে করি, কিন্তু আজকে এটা একটু অন্যরকমভাবে করব। তো ওই জন্য ডিমের রেসিপি নিয়ে চলে এলাম, কারণ ডিম তো আনেনি, খুব ভালো খাই আমরা, খাসকরে আমি খুব ভালো খাই। তো ওইজন্য সকালে ব্রেকফাস্ট থেকে ডিম খাওয়া শুরু করে দিয়েছি আমি। তো চলুন তাহলে রান্না করতে যাই। আজকে অনেক কাজ আছে, মানে জল ভরা, তারপরে রান্না রান্না হয়ে গেলে সব কিছু মুছে টুছে নিয়ে বাসন টাসন মাজা, তারপরে নিজে স্নান ঠান করে জামা কাপড় কাছাকাছি আর টুকিটাকি অনেক পুজো টুজো দেওয়া, অনেক কিছু কাজ আছে। ঠিক আছে, চলুন করতে হবে। তো দেখুন আমি এখানে দুখানা আলুকে ছুলে ধুয়ে নিয়েছি, এবার আমি এটাকে টুকরো করে নেবো। আর এখানে আমি 6খানা ডিম নিয়েছি, এটাকে দুরো দুরো করে অমলেট করবো পেঁয়াজ লঙ্কা দিয়ে, আবার টুকরো করে নিয়ে তারপর ঝোল করব। এই যে দেখুন সয়াবিন নিয়ে নিয়েছি, এই সয়াবিনগুলোকে আমি সিদ্ধ করব এর মধ্যে। আর এই একটা টমেটো নিয়ে নিয়েছি বড় সাইজের, মানে লম্বা মতন আর কি। দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, কারণ ডিম আমলেটেও পেঁয়াজ লাগবে এবার রান্নাতেও। আর এই যে এখানে 4 কোয়া রসুন নিয়েছি আর এই কতগুলো লঙ্কা নিয়েছি, অত গুঁড়ো নিয়ে নিই, ছোটো বড়ো মিলানো আছে। এই লঙ্কাটা কেটে ডিমের অনেকটা দেবো, কারণ বেশি তো ঝাল খাই না ওই জন্য। আর এই বাকি লঙ্কাগুলোকে থেতে করে দেবো আমার দৃষ্টা। আর এর মধ্যে আছে আদা পেস্ট, আদা পেস্ট দেবো। আর বাকি যা লাগে রুটিং মশলা সেগুলো আমি পরে তৈরি করে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। ওই যেমন তো দেখুন এখানে আমি একটা এই চপার বোর্ড নিয়ে নিয়েছি, এটা আসলে বেল মানে বেলনি হয় না, রুটি বেলনি, সেটা দিয়ে বানিয়েছি। আর মা আগে ইউজ করতো, এখন আর পরে না, ওই জন্য এটা কি বানিয়েছি। দেখুন আলুগুলো কেটে নিয়েছি সব, পেঁয়াজটা কাটি, পেঁয়াজটা আমি ঝিরি ঝিরি করে কাটবো।
তো বন্ধুরা দেখুন পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে, একদম কুচিয়ে নিয়েছি। ওই লঙ্কাটাকে কাটি, এর মধ্যে রাখি, পুরোটা কাটতে হবে। দেখুন বন্ধুরা আমি এটার মধ্যে জল, গরম জল মানে ধুতে বসিয়ে দিয়েছি। আর এটা দেবো একটু নুন, নুন দিয়ে দিলাম। জলটা ফুটলে আমি এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবো। তাহলে আপনাদেরকে আমার আমি পরে দেখাচ্ছি। এই রসুনগুলো কুচি করে নিয়ে আগে, তারপরে টমেটোটা কাটবো। দেখুন তো এবার আবার জলটা গরম হয়ে গেছে ওদিকে, তো আমি এই সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো সেদ্ধ হোক, পরে আপনাদেরকে দেখাচ্ছি। আবার রান্নাগুলোকে একটু ফালি করে আমার গ্যাসের মধ্যে দিয়ে দিলাম। দেখুন আমার সয়াবিনগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবার এগুলোকে আমি একটু ওই ঠান্ডা জলে দেবো এই ঝুড়িটার মধ্যে। তো আপনাদের দেখাচ্ছি আবার। এ দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমি এই ঠান্ডা জলে ধুয়েও নিয়েছি, ঝুড়িটার মধ্যে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। দেখুন এই আমি খেতে করে নিয়েছি, মোটামুটি এরকম আমি দিয়ে দেবো ঝোলে, টমেটোটা কেটে নিই। টমেটোটা দেখুন আমার টুকরো করা হয়ে গেছে ছোটো ছোটো করে। তাহলে আমি রান্নাটা শুরু করি। দেখুন এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আমি দুটো করে ডিমের মধ্যে ফাটিয়ে নেবো। আমি দুটো দুটো করে ডিমে অমলেট করে করে টুকরো করে নেবো। আপনারা চলে একবারে ছটাও করতে পারেন। নুন দিচ্ছি, লঙ্কা দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ আমরা কেটে নিচ্ছি। এই এক কাপ জল দিলাম ঝোলের জন্য, ওই দেড় কাপ মতন, যতটা লাগবে ততটাই দেবো রান্না। আপনারা আপনাদের পরিমাণ মতন জল দিয়ে নেবেন। তো আমি গ্যাসটা চালিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, এতে এই গ্যাসটাও জ্বালাবো। ফ্রাই প্যানটা গরম হলে তারা সর্ষের তেল দিয়ে ডিমগুলো ভাজবো। দেখুন আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি ডিমটা দিয়ে দেবো। তেলটা দেখুন গরম হয়ে গেছে, আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এদিকে আমার জলটা টকবক করে ফুটছে, গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। দেখুন আমার ডিমের অনেকটা হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। আবার আমি এভাবে ডিমগুলোকে ফাটিয়ে নিলাম, দেখুন নিয়ে নিলাম এর মধ্যে দুটো। আবার আমি পেঁয়াজ লঙ্কা দিয়ে ফেটিয়ে নিই নুন দিয়ে, তারপরে অমলেট করার সময় দেখাচ্ছি। দেখুন আমি ডিমগুলো ফেটিয়ে নিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, এবার আমি আবার দিয়ে দেবো এর মধ্যে। তো এভাবেই সব অমলেট করে নেবো। তো একবারও হয়ে যাক, তারপরে দেখাচ্ছি আবার সব। এই দেখুন বন্ধুরা আমি তিনটে ডিম অমলেট করে নিয়েছি এভাবে, এবার আমি টুকরো করে নেবো। ব্যাস সকালই হয়ে গেল। দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি এবারে কড়াইটা গরম হলে এতে সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে আমি আলুগুলো ভেজে নেবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, এতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি আলুগুলো ভেজে তুলে নেবো আগে। তো দেখুন বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি এতে। নুন দিচ্ছি, আর ওগুলোকে লাল লাল করে ভেজে আমি তুলে নেবো। এই যে আমি আলুগুলো তুলে নিলাম, এবারে আমি এই তেলে একটু জিরে পোড়ন দেবো, মানে সাদা জিরে। আর তার সঙ্গে দেবো একটা তেজপাতাকে দু টুকরো করে রাখা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, আর দুটো দারচিনি দিয়ে ঢাকা দিতে হবে, ছাড় দিয়ে আবার। আর দেখুন এর মধ্যে আমি মশলাটাকে মানে তৈরি করে গুলিয়ে রেখেছি জল দিয়ে। এর মধ্যে আছে নুন, হলুদ, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ। এবার এতে পেঁয়াজটা দিয়ে দিলাম। রসুনটাও দিয়ে দিলাম এখানের মধ্যে। এবারে টমেটোটা দিয়ে দিলাম। এবার এতে একটু নুন দিচ্ছি সামান্য, কারণ টমেটোগুলো মরে যাওয়ার জন্য।
দেখুন আমার টমেটো গুলো প্রায় মজে গেছে অনেকটাই। এবার আমি ছোট বড় রাখা কাঁচা কাঁচা গুলো দিয়ে দিলাম। এবার মুখটারে করে রাখা আদাটা দিয়ে দিলাম। ভালো করে সব দিয়ে কষাতে হবে, নাহলে মশলা ভালো করে সব দিয়ে কষিয়ে নিই। তারপরে আবার আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার সব জায়গায় কষানো হয়ে গেছে, বেশ সুন্দর তেল ছেড়ে এসছে। রাখা এই মশলাটা দিয়ে দিচ্ছি, আবার সব দিয়ে ওগুলো কষাতে হবে, কষিয়ে নিই। তারপরে আপনাদের আবার দেখাচ্ছি। দেখুন আমার কিছুক্ষণ কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। আমি সেদ্ধ করে রাখা এই সোয়াবিনগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষাবো। আমি কষিয়ে নিই বন্ধুরা, তারপর আবার দেখাচ্ছি। আমার সোয়াবিন দিয়ে কষানো হয়ে গেছে, এবং এই লাল লাল করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষাবো। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, আমি আপনাদেরকে আবার একটু পরে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে, আমি এবারে জল দিয়ে দিচ্ছি এর মধ্যে ফুটিয়ে রাখা। মানে আপনারা আপনাদের পরিমাণে জল দেবেন, যেমন আর কি আপনারা খেতে চান আর কি। যদি মাখাতেন বন্ধুরা, কিছু না ফুটে গেছে ঝোলটা। এবারে আমি অন্নপূর্ণা ঘিটা অল্প করে দিয়ে দিচ্ছি এতে। আপনারা চাইলে ঘিটা নাও দিতে পারেন, অন্নগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ডিমগুলো এতে। তো বন্ধুরা আমি এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার আটাটা, গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা আমার এই ডিমে অমলেট করে সোয়াবিন আলু দিয়ে ঝোলটা তো মানে করা হয়ে গেছে, মানে মাখা মাখা আর কি, ঠিক ঝোল নয়, কারি টাইপের। আর দেখুন বন্ধুরা বাবা করেছে তেল পটল, ভাত হয়ে গেছে, এখানে আছে অড়হরের ডাল রসুন ফোড়ন দিয়ে, আগেই শেয়ার করেছিলাম। তো এলো আমাদের আজকে লাঞ্চের মেনু। এখন এই বন্ধুরা গাদা বাসন মেরেছি, মাছবো। দেখুন আমার সব বাসন মাজা হয়ে গেছে, সব একটার উপর একটা উপর দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমার বাসন মাজা হয়ে গেছে, একসাথে সিলাপ খিলাপ গ্যাস ওভেন আমার সব মোছা হয়ে গেছে। এবার আমি স্নান করব, স্নান করে ধুয়ে দেবো, তারপর আবার আসছি। টাটা। কেমন লাগলো আজকে আপনাদের ব্লগটা অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন, নতুন গেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটা, আর পাশে থাকবেন, আমাকে এগিয়ে দিতে সাহায্য করবেন। আজকে ভিডিওটা দেখবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। হ্যাঁ, বাড়িতে ট্রাই করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগ নন্দীর সাথে। আজ তাহলে আসি, টাটা।